হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ডক্টরস ডায়েরি ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বরাবর নয়, আপনাদের আবার জানাচ্ছি আমি কেন রেগুলার ভিডিও আপলোড করি না। আসলে ঈদের এই সময়টাতে সাধারণের থেকে আরও বেশি ব্যস্ত থাকি বলে ভিডিও তৈরি করা হয় না। ভিডিও শুরু করার আগে বা আজকের টপিক নিয়ে কথা বলার আগে আপনারা যারা বাড়িতে যাওয়ার জন্য বাইক ব্যবহার করবেন বা যারা বাড়ি যাচ্ছেন বাইক নিয়ে, তারা অবশ্যই সঙ্গে করে প্রয়োজনীয় সব কাগজপত্র নিয়ে যাবেন। সে বিষয়ে একটি ভিডিও ইতিমধ্যে আমি আপলোড করেছি। আপনারা যেখানেই যাচ্ছেন সবাই যেন গন্তব্যে ঠিক মতন পৌঁছাতে পারেন সেই দোয়াই করি। আজকে কথা বলবো অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, তা হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েল নিয়ে। আমার মতন অনেকেই আছেন বাইকে কোন ধরনের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তো সেই বিষয়ে আজকে কথা বলতে ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাইকে কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন এবং কতদিন পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন সেই বিষয়ে আলোচনা করব। আমরা সচরাচর বাইক কেনার পরে দেখি যে একটি ইঞ্জিন অয়েল অলরেডি দেওয়া থাকে বাইকের সাথে, কিন্তু অল্প কিছুদিন চালানোর পরেই সেই ইঞ্জিন অয়েলটি নষ্ট হয়ে যায়। তো প্রথমে যে ইঞ্জিন অয়েলটি দেওয়া থাকে সেটি খুবই নিম্নমানের, তাই আমি বিগত যে বাইকগুলো রয়েছে আমার, সেই বাইকগুলোতে প্রথম 300 কিলো চালানোর পরে বা 300 কিলোমিটার চালানোর পরে ফার্স্ট মোবিলটা চেঞ্জ করে ফেলি এবং সেই ব্র্যান্ডেরই বা যেমন আমার টিভিএসের ক্ষেত্রে ছিল, টিভিএসের যে মিনারেল অয়েলটি রিকমেন্ড করেছিল সেটা ব্যবহার করেছি। ইয়ামাহা লুপ ব্যবহার করতাম এবং সুজুকিতে মোটুল 10W40 মিনারেল অয়েলটা ব্যবহার করি। মিনারেল অয়েল ব্যবহার করা কেন হয়? মিনারেল অয়েল ব্যবহার করতে হয় এই কারণে, কাজ হচ্ছে প্রথমেই ইঞ্জিনগুলোর শার্পনেস অতটা ঠিক থাকে না, তো পার্টসগুলো ঠিক জায়গা মতন বসার জন্য প্লাস হচ্ছে ইঞ্জিনটা স্মুথ হওয়ার জন্য মিনারেল অয়েল ব্যবহার করতে হয়। এতে করে ইঞ্জিনের যেই শার্পনেসটা থাকে বা হার্ডনেসটা যেটা থাকে সেটা ঠিক হয়ে যায়, আস্তে আস্তে পার্টসগুলো ঠিক জায়গা মতন বসতে থাকে এবং ইঞ্জিনের কার্যক্ষমতা বাড়তে থাকে। 300 কিলো চালানোর পরে সেকেন্ড আমি ইঞ্জিন অয়েলটি ড্রেন করি 800 কিলোতে, মানে 500 কিলো চালানোর পর 800 কিলো হওয়ার পরে আমি সেকেন্ড ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করি এবং আবারও সেই মিনারেল অয়েল 10W40 মোটুল ব্যবহার করি। এরপরে আরও 500 মানে হচ্ছে 1300 কিলো হওয়ার পরে থার্ড ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করি। আগামী যেহেতু মাত্র 1600 কিলো কাছাকাছি হয়েছে, 1800 কিলো পর্যন্ত আমি এটা বা 2000 কিলো পর্যন্ত আমি এটাই ব্যবহার করব। এরপরে আবার আমি মিনারেল ব্যবহার করব 4000 কিলো পর্যন্ত। 4000-এর পরে আমি ফুল সিনথেটিকে চলে যাব। ফুল সিনথেটিক আগে যেমন ব্যবহার করতাম 4000 কিলো বা 5000 কিলো চালানো পর্যন্ত মিনারেল ব্যবহার করে ফুল সিনথেটিকে যাব। সেমি সিনথেটিক এক ধরনের অয়েল রয়েছে, আমি জানি না ওটা কেন ইউজ করতে হয়। আপনাদের যদি সেই সম্পর্কে কোনো আইডিয়া থাকে তাহলে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।